আসসালামু আলাইকুম এন্ড গুড মর্নিং। কি অবস্থা সবার, কেমন আছো? এন্ড আশা করি সবাই অনেক ভালো আছো। এন্ড গাইস, সবার জন্য গুড মর্নিং হলো, আমার জন্য কখনোই গুড মর্নিং না, কারণ দীর্ঘ 1.5 বছর অন্যান্য সময় তো ঘুম থেকে উঠতাম 10টা বা 11টা এরকম টাইম, বাট এখন কলেজ খুলে দিয়েছে, যার জন্য মানে ঘুম থেকে ওঠা সকাল 6টায় ঘুম থেকে উঠছি, কিন্তু কলেজ হচ্ছে 8টায়। কিছু করার নাই, যেতে হবে, এটাই জীবন। জুনায়েদ, আমাদের সাবস্ক্রাইবার কত? 364। আমাদের অলরেডি সাবস্ক্রাইবার হয়ে গেছে 365K। 365 क्या बोला तूने? पहले क्या बोला? चल এন্ড আশা করি খুব শীঘ্রই এটা মানে তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আর অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। আর আমাদের ফার্স্ট মিউজিক ভিডিও তো মানে কিছু বলার নাই, জাস্ট পুরো আমরা স্পিচলেস হয়ে গেছি। তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এন্ড তোমরা সবাই আমাদের সবসময় আমাদের পাশে থাকবা। আসলে কি বলবো, কিছুই বলার নাই। আমাদের ভিডিও করার কথা হচ্ছে 7টায়, অলরেডি 7:30 বেজে গেছে, বাট আশরাফ এখনো আসে নাই। আমি আর জুনায়েদ আসছি এন্ড আমরা ভিডিও শুরু করছি। আশরাফ আসলে কথা হবে তোমাদের সাথে, তো একটু অপেক্ষা করো। A few minutes later. ওকে গাইস, ফাইনালি দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পর আশরাফ চলে আসছে। সো তোমরা সবাই একটু দেখো এই কুমারটা, মানে আমাদের একমাত্র ভিডিও লেট হওয়ার কারণ হচ্ছে ও, যার কারণে এত লেট ভিডিও শুট করতে। ভাই 1.5 বছর শরীরের মধ্যে যে জং ধরাইছে লকডাউনে আর এই কলেজ বন্ধ হয়ে, এই 2 দিনে এই জং সারান না। ভাই 1.5 বছর শরীরের মধ্যে যে জং ধরাইছে লকডাউনে আর এই কলেজ বন্ধ হয়ে 2 দিনে এই জং সারান না। ওকে আশরাফ, তুমি দীর্ঘ এতদিন পর কলেজে যাচ্ছ, তোমার মানে অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করো এন্ড আজকে সকালে কি কি হইলো না হইলো বলতে থাকি। ভাই ঘুম থেকে ওইটা ব্যাগ পাই না কলেজে, ব্যাগ বিছিয়ে বের করছি, বের করে দেখি অবস্থা পুরো টাইট, কলেজের ব্যাগও নিয়ে আসতে পারি না, আরেক ব্যাগ নিয়ে আসতে হয়েছে। তারপরে গেছি আইডি কার্ড খুঁজে বের করতে, আইডি কার্ডের টাই বিছিয়ে পাই না, 2টা বিছিয়ে বের করলাম, বের করে দেখি আইডি কার্ডের মূল জিনিস নেই। এন্ড 1.5 বছরে এই কলেজ স্কুল একবারও টাচ করা হয় নাই। আজকে সকালে যখন বের করছি, ভিতরে দেখি তেলা পোকায় বিরাট বড় এক ওয়ার্ল্ড বানায় রেখে দিছে, ওদের ওয়াল গুলো কাট করে আবার কইরা আসতে হয়েছে। চুল কাটো নাই মিয়া, আমাকে দেখো, আমাকে ফলো করো। কলেজে প্যারা খেতে দিব চুল নিয়ে, মোবাইলও অ্যালাউড না। আজকে সব আমরা সিক্রেটলি সব করব। অনেক কষ্টে মোবাইলটা নিতেছি, জানি না কি হয়, যদি কলেজ নিয়ে যায় তাহলে আমাদের ভিডিও আপ দেওয়া শেষ। এন্ড আমরা এখন যাচ্ছি আমাদের দ্বিতীয় টিম মেম্বারের কাছে, যে কিনা 6 দিন জিম করে তার 6 প্যাকের অলরেডি ভাঁজ চলে আসছে। সো চলো আমরা ওর কাছে যাই এন্ড ওর কাছ থেকে কিছু কথা শুনি, আজকে সকালে ওর সাথে কি কি হয়েছে না হয়েছে এইগুলাই। সকালে আমি সাধারণত ঘুম থেকে উঠি 10টার দিকে। আমার ব্যাগে এখনো ময়লা আছে, আমি পরিষ্কার করি না এখনো এর মধ্যে ময়লা। রাস্তার মধ্যে একটা ক্লাসমেট পাই ফেলছি, দেখ আমার একটা ভালো হতো না। আমরা ক্লাস করি 2nd ফ্লোর 3rd ফ্লোরে, মেয়েরা ক্লাস করে 4th ফ্লোরে। জুনায়েদ মেয়েদেরকে খুব মিস করে, আসলে অনেক কষ্ট হয়। ওকে গাইস, কলেজে গিয়ে বাকি কথা হচ্ছে এন্ড যদি পারি কলেজের ভিতরে শটগুলা দিব, আর যদি না পারি তাহলে কিছু করার নাই, কলেজ শেষে একদম দেখা হবে। কলেজে সিসি ক্যামেরা আছে। years later. 1.5 বছর পরে ক্লাস করে আসলাম, সেই মানে প্যারা দিছে চুল থেকে শুরু করে সবকিছু নিয়ে। আর আমি তো গরমে শেষ, সেই মানে সামাজিক দূরত্ব ছিল। A few minutes later. পাগলার দিবার ধন্য হয়তো পাগলে রে পাইলে, নবীর প্রেমে ওয়াইস করনি পাগল হইয়া, 32 যন্ত্র ফেলে দিল তিনি পাগলামি কইরা, রজকিনীর চন্ড চণ্ডীদাস কিবা করিল। গাইস, যে পরিমাণ রোদ, এই রোদের মধ্যে কি পরিমাণ মানে শরীরে এনার্জি থাকলে এইভাবে ছবি তুলতে পারে আপনারা দেখতে পারেন। পাগল কুলের শিরোমণি জানে সকলে। বাইরে ভাই কি পরিমাণ গরম যে পড়ছে, এই গরমের মধ্যে যে একমাত্র আছে এরাই বুঝবে। আর এই রোদের মধ্যে কি পরিমাণ কারেন্ট থাকলে আমাদের একজন ভিডিও করতেছি, বুঝো এখন।
ওকে গাইস, আমাদের মধ্যে দুইজন অভদ্র আছে। এখন আপনারা দুইজন অভদ্র লোককে দেখেন। এই হচ্ছে একজন, আসসালামু আলাইকুম, যার পরিচয়টা আমি আপাতত না দিই কারণ অনেক পার্সোনালিটির ব্যাপার স্যাপার আছে। আর এই হচ্ছে আরেকজন। আমাদের দুইজনের ড্রেস আছে ঠিকই, কিন্তু ওদের সমস্যাটা হচ্ছে আমি বলি লকডাউনে ওরা মোটা তাজা করার প্রক্রিয়ার মাধ্যমে মোটা তাজা হয়েছে। আমি বলি আসলে লকডাউনে ড্রেসগুলো লাগতেছে না। একটু মোটা হয়েছি। আর আজকে সকালবেলা ঘুমোতে দেরি হয়েছে, কলেজে আইছি 8:30 আইসা ম্যাডাম কয় আমারে একটু তুমি কেন দেরি করলা? আমি বলি ম্যাডাম ড্রেস না, ভাইটানি সেলফি লইতেছে তাড়াতাড়ি দেরি হইছে। আর এই ভাইয়ের কথা কি বলবো, সে নৌকা দিয়ে রেখে যাতে কলেজের মেয়ে ওইদিকে নজর দিও না। এই ম্যাডাম মায়ের দিকে কলেজ আমাদের এগুলোই হবে। সো যারা যারা এগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থেকে যদি এগুলো দেখতে চাও।